৩৬ লাখ টাকা দামের এই পাখি গিরগিটির মতো রং বদলাতে পারে। আকারে কয়েক ইঞ্চি পাখিটি বিশ্বের সবচেয়ে কয়েকটি দামি পাখির ভিতর একটি। লাখখানিক টাকাতে এই পাখির একটি পালকের দামও হয় না। এই পাখিটি কিনতে হলে গুনতে হবে বাংলাদেশি টাকায় ৩৬ লাখ টাকা বেশি। এত বেশি টাকার পেছনে আছে এই পাখিটির রহস্যময় গায়ের রং। মজার ব্যাপার, সামান্য নাড়াচাড়াতে অন্য এক রূপে হাজির হতে পারে এই পাখিটি। এই পাখিটির ব্যাপারে বিস্তারিত পরবর্তীতে ভিডিও দেওয়া হবে। ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।